প্রিয়, আজ হয়তো আমি তোমার কাছে শুধু একটি তুচ্ছ ধূলিকণা, যার কোনো মূল্য নেই, যাকে তুমি সহজেই উপেক্ষা করতে পারো। তোমার জীবনের বিশাল ক্যানভাসে আজ আমার রং হয়তো পুরোপুরি ফ্যাকাশে। আমি জানি তোমার চোখে আমার অস্তিত্ব এখন এক বোঝা মাত্র। আমার ভালোবাসা এখন এক পুরনো গল্পের মতো, যা তুমি আর মনে রাখতে চাও না। কিন্তু শোনো, প্রকৃতিতে কোনো কিছু চিরস্থায়ী নয়, বিশেষ করে আবেগ আর সময়ের স্রোত। আজ তুমি হয়তো আকাশের মতো বিস্তৃত, আর আমি মাটির গভীরে লুকিয়ে থাকা এক কীট। তবে এই গল্পটা এখানেই শেষ নয়। প্রিয়, আজ হয়তো আমি তোমার কাছে মূল্যহীন, তবে একদিন প্রজাপতি হয়ে আসবো আমি তোমার সামনে। সেদিন তুমি হয়তো আমাকে ছুঁতে চাইবে, কিন্তু তখন পরিস্থিতিটা সম্পূর্ণ বদলে যাবে। সেদিন আমি থাকবো স্বাধীন, কিন্তু তুমি থাকবা পরাধীন। পরাধীন থাকবে তোমার পুরনো অহংকার, তোমার অবহেলা আর আমাকে হারানোর অনুশোচনার কাছে। আমি তোমায় ঘৃণা করতে আসবো না, বরং মুক্ত ডানায় তোমায় জানিয়ে যাব প্রকৃত মূল্য বোঝার পরিণাম কেমন হয়। আমি উড়তে থাকবো, আর তুমি শুধু চেয়ে থাকবে, কারণ যে মূল্য একবার দেয়া হয়নি, দ্বিতীয়বার তার মূল্য আর সহজে দেয়া যায় না। এই প্রত্যাখ্যার সময়টুকু খুব দ্রুতই ফুরিয়ে যাবে, কারণ আমি সেদিন যখন আলোর মতো ঝলমল হয়ে আসব, তখন তুমি কেবলই দেখবে আফসোস আর অনুশোচনা তোমাকে ঠিক কতটা গভীরভাবে বেঁধে রেখেছে। এটুকুই মনে রেখো, আমার এই স্বাধীন ডানা আর তোমার পরাধীনতা, এটাই হবে আমাদের গল্পের শেষ সত্য। আমার ডানা যখন প্রথম মুক্ত আকাশে উড়বে, তার ছায়া তোমার জীবনে রুদ্র দরজায় এসে পড়বে। তুমি দেখবে সেই স্বাধীনতা কতটা তীব্র, আর তোমার আফসোস কতটা নিঃশব্দ। আমার গল্পের শেষ অধ্যায় হবে কেবলই ওড়ানোর গান, আর তোমার পাতায় থাকবে কেবলই অসম্পূর্ণতার দীর্ঘশ্বাস। বিদায় নয়, এই হলো আমাদের সম্পর্কের পূর্ণতা।